আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি টেকনিশিয়ান আলামিন। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ইলেকট্রোডিয়া। এই পর্যন্ত আমাকে ভালোবেসে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এলসিডি এলইডি টিভির বিভিন্ন কাজের সমস্যার সমাধানের ভিডিও পেতে প্লাস ইলেকট্রনিক্স বিভিন্ন কাজের টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব যে একটা এলইডি টিভির প্যানেলের সমস্যা, এবং সেই সমস্যাটা মূলত আমাদের এক টেকনিশিয়ান ভাই দেখার পরে মূলত এই প্যানেলটি পার্মানেন্টলি ড্যামেজের পর্যায়ে চলে গেছে, এবং এটা কেন হয়েছে সে বিষয়ে আপনাদের সামনে দেখাবো। তার আগে বলতে চাই, এই এলইডি টিভিটি নিয়ে এসেছেন আমার এক বড় ভাই। উনি গাজীপুর মাওনা থেকে আমার এখানে আসছেন। তো উনিও টেকনিশিয়ান ভাই। তো উনি এলইডি টিভিটি ওপেন করেন নাই, সরাসরি নিয়ে আমার এখানে চলে আসছেন। তো ওনার কাছ থেকে ওনার অনুভূতিটা শুনবো, প্লাস এই যে প্যানেলটা এটা অবস্থানটা মোটামুটি আমরা জানবো। তার আগে ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, আমি সামাদ, আমি মাওনা থেকে আসছি। আলামিন ভাই অনেক ভালো একজন টেকনিশিয়ান এবং খুব হাই কোয়ালিটির হাই প্রোফাইলের একজন টেকনিশিয়ান। তো আমার হাতে এলইডিটা ছিল, আমি সেটা নিয়ে আসছি আমার বড় ভাইয়ের কাছে সারার জন্য। জাস্ট এটা এমন একটা ক্রিটিক্যাল প্রবলেম হয়েছে যেটা মনে করেন সচরাচর রিপেয়ার করা খুবই কঠিন। তো সেটা আমার বড় ভাই দেখছে এবং সে অনুসারে উনি বাকি ব্রিফিং দেবে। যেহেতু আমি বড় ভাইয়ের কাছে নিয়ে আসছি সেহেতু উনি এটার ভালো ব্রিফিং দেবেন। ধন্যবাদ ভাইকে আসলে আমার সঙ্গে এইখানে যুক্ত হওয়ার জন্য। তবে সবাই তার জন্য দোয়া করবেন, তার উত্তর সাফল্য কামনা করছি আমি। তিনি যেন পরবর্তীতে এই ধরনের কাজকে ভালোভাবে কাজ করতে পারেন, তার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমাদের যে কাজটি, তো এইটা আমি দেখাবো যে মূলত এটার প্রবলেমটা কী এবং এটা কি করলে রিপেয়ার হবে সেই বিষয়ে আসলে আপনাদের সঙ্গে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমাদের যে প্যানেলটি রয়েছে টিভিটি, যিনি ভাই আমাদের এই ভাই আসলে নিয়ে আসছেন। তো এই টিভিটি আসলে আমি টোটালি ওপেন করেছি এবং এটা রিপেয়ার করার ট্রাই করেছি। মূলত এই প্যানেলটা অন্য একজন টেকনিশিয়ান ভাই এর আগে কাজ করে দিয়েছিলেন, কিন্তু প্রপারলি আসলে কাজ না করতে পারাই আসলে প্যানেলটা প্রবলেম হয়েছে। বন্ধুরা, এটা দেখেন, এটা কিন্তু প্রপারলি রিপেয়ার হয় নাই। এইখানে আগে ভার্টিক্যাল লাইন ছিল আমাদের এই যে প্যানেলটা, এই প্যানেলে টোটালি আগে ভার্টিক্যাল বার ছিল। আসলে ডিশ কেবলের কারণে ছবিটা ক্লিয়ার না। দেখেন, এটাতে নো সিগন্যাল বার বা প্লাস রাস্টার কিন্তু আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। আমি যদি ডিশ কেবলটা আবার লাগিয়ে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এটার পিকচার কোয়ালিটিটা কিন্তু এরকম, এটা কিন্তু মুভিং করতেছে। তো এই যে প্রবলেমটা মূলত এটা এখন আসলে রিপেয়ারেবল না। তো এটা রিপেয়ার করার জন্য মূলত আমাদের যে কফগুলো রয়েছে, এই কফ দুইটাকে আমাদের রিপ্লেস করতে হবে বন্ডিং মেশিনের সাহায্যে। আর যেহেতু আমার কাছে বন্ডিং মেশিন নাই, সেহেতু এটাকে আমি রিপ্লেস করতে পারছি না। সো এমতো অবস্থায় এটার যে প্রবলেমটা ছিল, এটা মূলত আমাদের গেট সিগন্যালগুলো মিসিং ছিল। তো অন্য একজন টেকনিশিয়ান ভাই কী করছে, এই যে স্ক্র্যাচ করে আমাদের কফটাকে স্ক্র্যাচ করছে এটাকে সোল্ডারিং করার জন্য, মানে প্যানেলটাকে বাইপাস করার জন্য। এইখানে দেখেন যে উনি যে স্ক্র্যাচ করছিলেন, তো এটাতে মূলত আপনার আমাদের যে কফটা রয়েছে, এই কফের সবগুলা লাইন সহ টেস্ট পয়েন্ট সহ সবগুলাকে স্ক্র্যাচ করে ফেলছে একসঙ্গে। তো যার জন্য মূলত এইখানে শর্টের মতো হয় এবং আমাদের এটা স্পার্ক করে আমাদের কফটা কিন্তু এখানে পুড়ে গেছে, বার্ন হয়ে গেছে পুরোপুরি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই যে কফটা রয়েছে, এই কফটাও কিন্তু সেম, এই কফটাও সেম। এইখানে দেখেন এটাও কিন্তু বার্ন হয়ে গেছে, প্লাস এইখানে আপনাদের এটাতেও এই যে পুরোপুরি টেস্ট পয়েন্ট বাদে সবগুলা স্ক্র্যাচ করার কারণেই কিন্তু আমাদের এই প্রবলেমটা এইখানে আমরা দেখতে পাচ্ছি, এবং এই প্রবলেমটা এইখানে ক্রিয়েট হয়েছে। এবং এইখানে দেখেন এই যে কফটা, এই কফটা কিন্তু কোনো ধরনের প্রবলেম এইখানে হয় নাই। তো এইটা আমি এখন
মূলত এটাকে বাইপাস করে রিপেয়ার করার ট্রাই করছি, এবং এইখানে দুইটা টেস্ট পয়েন্টকে আমি স্ক্র্যাচ করে এইখানে ভিজিএইচ এবং ভিজিএল লাইনকে এইখানে বাইপাস করার পরে আমাদের প্যানেলের যে এই অবস্থায় বর্তমানে আমরা কিছুক্ষণ আগে দেখতে পারলাম যে ডিসপ্লে, তো এই গ্রাফিক্সটা আমরা এখন দেখতে পাচ্ছি। কিন্তু মূলত দেখেন আমি যেভাবে কাজটা করেছি, মূলত যে আপনারা যদি প্রপারলি এইভাবে শুধুমাত্র টেস্ট পয়েন্টগুলোকে ভালো করে স্কেচ করে দেন আপনারা যদি সোল্ডার করেন, সোল্ডারিং ওয়্যারের মাধ্যমে বাইপাস করেন, তাহলে কিন্তু আমাদের প্রবলেমটা ক্রিয়েট হবে না। কিন্তু আপনারা যদি পুরো ট্র্যাক এবং সবগুলা টেস্ট পয়েন্ট একসঙ্গে স্কেচ করে ফেলেন, তাহলে কিন্তু কফটা সহজে বার্ন হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাব। যে টেকনিশিয়ান ভাই আসলে উনি না জেনে হয়তো বা এই ধরনের কাজটা এর আগে করছেন, যে সবগুলো লাইন এইখানে স্ক্র্যাচ করে ফেলছেন, যার জন্য কফগুলো কিন্তু বার্ন হয়ে গেছে। সো সবার কাছে আমি এই মেসেজটা আজকে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা কাজ করবেন কেয়ারফুলি এবং গাইডলাইন ফলো করে, যে প্রপার কোন ওয়েটা রয়েছে একটা কাজ করার, সেইটাকে ফলো করে সেইটাকে মেনটেন্স করে আপনারা কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই ধরনের প্রবলেম কিন্তু হবে না। সো বন্ধুরা, এই ভিডিও থেকে যদি কোনো মেসেজ পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।